স্বাগত। টেক 101 এ আপনাদের সকলকে স্বাগত। সো এখন যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে Redmi Note 7 Pro আনবক্সিং এবং ফার্স্ট লুকে একটু ভিডিও। যদিও অনেক দেরি হয়ে গেল তবুও কিছু করার নেই, আনবক্সিং তো করতেই হবে, ভিডিও তো বানাতেই হবে শুধুমাত্র আপনাদের জন্য। সো দেরি না করে তাড়াতাড়ি শুরু করব। এবার শুরু হচ্ছে ডাব্বা খোলা অভিযান। বক্সের মধ্যে কি কি রয়েছে? বক্সের উপরে লেখা ছিল Redmi Note 7 Pro 48+5 মেগাপিক্সেল AI ডুয়াল রিয়ার ক্যামেরা, কোয়ালকমের স্ন্যাপড্রাগন 675 এর প্রসেসর, ফুল এইচডি প্লাসের একটি 6.3 ডিসপ্লে, 4000 mAh ব্যাটারি যা কুইক চার্জ করে সাপোর্ট করে। যদিও দুর্ভাগ্যবশত ইন্ডিয়াতে বা বাংলাদেশে এখনো কুইক চার্জে কোনো চার্জার ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে নেপচুন ব্লু এবং এটি 4GB র্যাম ও 64GB স্টোরেজের সাথে। এর আরেকটা ভেরিয়েন্টও রয়েছে যেটা হচ্ছে 6GB র্যাম এবং 128GB স্টোরেজ। সো দেরি না করে চলুন কাটাকুটি শুরু করা যাক এবং দেখা যাক বক্সের ভিতরে কি রয়েছে। আমার কাছে রয়েছে একটা প্লেট, সরি ভাই চুরি পারলাম না, টাকাস খুল যা সিম সিম। কভারটাকে সরিয়ে রাখছি। প্রথমে বক্সের উপরে আছে একটা টিপিউ কেস, সিলিকন কেস আপনার ফোনের সুরক্ষার জন্য, যেরকম কোয়ালিটি হয়ে থাকে আর কি, সাইডে রাখছি। তারপরে রয়েছে আমাদের সোনামোনা Redmi Note 7 Pro, একদম এটা সাইডে রাখছি। তারপর দেখে নিচ্ছি বক্সের ভিতরে কি রয়েছে। ডেটা কেবল, অবশ্যই টাইপ সি, ডেটা কেবল এবং একটি নর্মাল 10 ওয়াটের চার্জার। 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার অর্থাৎ 10 ওয়াটের একটি চার্জার। তো সবকিছুকে সাইডে রাখার পর এবার একটু Redmi Note 7 Pro এর শারীরিক গঠন নিয়ে একটু কথা বলা যায়। সো Redmi Note 7 Pro এর সামনে পিছনে দুই দিকে রয়েছে Corning এর Gorilla Glass 5, পিছনে ক্যামেরা বাম্প রয়েছে অনেকটাই, যদিও আপনার টেবিলে রাখলে আপনি সেটা বুঝতে পারবেন। উপরে রয়েছে IR ব্লাস্টার ও 3.5mm হেডফোন জ্যাক, নয়েজ ক্যান্সেলেশনের জন্য সেকেন্ডারি মাইক। সাইডে রয়েছে ভলিউম আপ এন্ড ডাউন বাটন, নিচে তার ঠিক নিচে রয়েছে পাওয়ার আনলক বাটন এবং একদম নিচে রয়েছে USB টাইপ সি, সাথে দুটি স্পিকার দিয়েছে, যদিও একটিতে স্পিকার রয়েছে একটিতে নেই, একটি শুধু ডিজাইনের জন্যই। এবং অন্যদিকে রয়েছে সিম ট্রে, যেটা হাইব্রিড সিম, যেখানে আপনি একটি সিম এবং একটি মেমোরি অথবা দুটি সিম ইউজ করতে পারবেন। ফোনটাকে বুট আপ করে দেখিনি।